আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি করব সাধারণ সেলাই মেশিনে 3 কোনা চাইনিজ। তো আসুন দেখি কিভাবে করা যায়। তো সেলাই করতে যা যা লাগবে এই যে উপকরণগুলো আগে দেখে নিন। এগুলো আমাদের সেলাই করতে লাগবে। এক টুকরো কাপড়, এ তো পেস্টিং, এটা লাগবে অবশ্যই। তারপর ফ্রেম, এগুলো সেলাই করতে প্রয়োজন হবে। তো দেখুন সুতোটা আমি লাগিয়ে রেখেছি আগেই সূচে। এই টেনশন নাটটা একটু লুজ করে নেবেন সেলাইয়ের সুবিধার্থে, আর চাপটা খুলে ফেলবেন। এখানে চাপের কোনো প্রয়োজন হয় না, চাপটা খুলে রেখে দিবেন। এইভাবে ফ্রেম ঢুকাবেন মেশিনে। তারপরে তো ববিন কেসে আমি সুতো আগেই উঠিয়ে রেখেছি, ববিনটা লাগাবেন। তারপর এমব্রয়ডারি প্লেট এইভাবে সেট করবেন। এরপর প্রথমে দিবেন পেস্টিং, এর ওপরে আমার কাপড়ের টুকরা যেটাতে আমি ফুলটা আর্ট করছি ওইটা। তারপর এইভাবে ফ্রেমের ভিতরে কাপড়টা সেটিং করে নেবেন। হ্যাঁ, এইভাবে চেপে চেপে তারপর কাপড়টা টান টান করবেন। এইভাবে টানবেন যাতে ভিতরটা লুজ না থাকে। লুজ থাকলে অনেক সময় দেখা যায় সেলাইটা ওঠে না, অনেক প্রবলেম হয়, জমা জমা হয়ে যায়। তো অনেক আপুরা কমেন্ট করে আমাকে জানিয়েছেন ওনাদের সেলাই ওঠে না। তো আপুরা দেখে নেন আজকে ভালো করে এটা, যে সেলাই না উঠলে কী করবেন। এই কাপড়টা প্রথমে খুব সুন্দর করে টান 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 করে ফ্রেমে সেট করবেন। তারপরে যদি সেলাই না ওঠে তো নিডেলটা খুলে ভালো করে সেটিং করবেন। তারপরেও যদি সেলাই না হয় তো নিডেল চেঞ্জ করবেন। এই যে আমি আজকে ইউজ করব 16 নাম্বার নিডেল। এই যে এগুলো এমব্রয়ডারি সেলাইয়ের জন্য খুবই ভালো। এই যে দেখেন এই নিডেলগুলা। তো এই নিডলগুলা এর গোড়ালের দিকটা দেখেন, এক পাশ চ্যাপ্টা আর এক পাশ গোল। এগুলো এমব্রয়ডারির জন্য খুবই ভালো, এগুলো খুব সুন্দর সেটিং হয় মেশিনে। এগুলো ইউজ করবেন, ইনশাল্লাহ আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। আশা করি বুঝতে পারছেন, আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আসুন সেলাই করি। এইভাবে প্রথমে সুতোটা তুলে নেবেন, তারপর আস্তে আস্তে এই রাউন্ডটা আগে আমি সেলাই করব। এই যে এইভাবে রাউন্ডটা করে নিব আগে। এই তো এইভাবে রাউন্ডটা করে নেবেন। তারপর এই যে পাপড়িগুলার বাউন্ডারি আস্তে আস্তে এইভাবে দিয়ে নেবেন। সবগুলো পাপড়ির বাউন্ডারি করে নিব আমি। তারপরে এই যে আর্ট করছি এই অনুযায়ী আমি সেলাই করব। এই তো সামান্য কিছু করেছি, বাকিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে করলাম। এই যে 3 কোনাগুলা দেখতে পাচ্ছেন কাপড়ে আমি প্রথমে বরফি বরফি আর্ট করছি, তারপরে এই যে 3 কোনা করছি ওগুলা। এখন এই 3 কোনাগুলা আমি সেলাই করে দেখাচ্ছি।
এখানে একটা করে ঘর বাদ দিয়ে আরেকটা সেলাই করবেন, একটা করে বাদ দিয়ে আরেকটা সেলাই করবেন। এই যে এইভাবে একটা বাদ দিয়ে ওই 3 কোণা অংশটুকু সেলাই করবেন। এই যে এইভাবে কমপ্লিট করবেন সেলাই। দেখেন নেক্সটটা কিভাবে করি। এই তো এইভাবে শার্টিং সেলাই দিয়ে 3 কোণাগুলা ভরাট করবেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি সেলাইটা খুব আস্তে আস্তে করছি। তো দেখেন একটু মনোযোগ দিয়ে ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো এইভাবে এই পাপড়িটার সবগুলো ঘর আমি ভরাট করে ফেলবো। তো এইভাবে সেলাই করবেন। হ্যাঁ, ওই পাপড়িটা শেষ হয়েছে। এখন আমি আরেকটা শুরু করব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা দেখে দিচ্ছি। এইভাবে দাগ অনুযায়ী একটা করে সেলাই দিয়ে নেবেন, তাহলে ভরাট করতে আপনাদের সুবিধা হবে। এই তো এইভাবে একটা করে সেলাই দিয়ে যাবেন। ঠিক এমন হবে বরফির মতো। তারপর অ্যাঙ্গেলে আরেকটা চলে আসবে, ওর এক অংশ করে ভরাট করবেন আর এক অংশ ফাঁকা থাকবে। এই তো এইভাবে। হ্যাঁ, এরপরে আমি আবারও ভরাট করে দেখাবো। এইভাবে ভরাট করবেন। প্রথমে খুব আস্তে আস্তে সেলাই করবেন, তারপর হাতে ব্যালেন্স চলে আসলে তখন তাড়াতাড়ি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আশা করি আমার চেয়েও ভালো করে করতে পারবেন আপনারা। এই তো একটা ভরাট করলাম। এই নিচেরটা এইভাবেই করবো। 3 কোণা মানে বরফির ভিতর থেকে 3 কোণা এক অংশ আমরা ভরাট করব আর এক অংশ ফাঁকা থাকবে। এই তো এটা হয়ে গেল। এই তো এইভাবে করবেন। এইভাবে আস্তে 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 সেলাই করবেন, তাতে সেলাইটা সুন্দর হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা ঘর ফাঁকা রেখে আমি ওর পরেরটা আবার ভরাট করছি। এই তো আরেকটা করব। এক ঘর অন্তর অন্তর। এই তো এইভাবে পুরোটা পাপড়ি ভরাট করে নেবেন আপনারা। অনেক সময় নিচে সুতোটা লেগে যায়, তখন ফ্রেমটা একটু নাড়াচাড়া করবেন, মেশিনটা বন্ধ করে ফ্রেমটা নাড়াচাড়া করবেন, সুতোটা সরে যাবে, তখন সুন্দর সেলাই হবে। আবার এতে মানে ঘাবড়ানোর কিছু নাই, ফ্রেমটা একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। এই যে এইভাবে করবেন। এইভাবে সবগুলো ঘর আমি ভরাট করব। ঘুরিয়ে ঘুরিয়ে আপনার যেদিক থেকে ইচ্ছা
আপনি নিচে থেকে করতে পারেন, উপরে থেকে সাইডে, যেখান থেকে আপনি মনে চায় ঘরগুলো ভরাট করতে পারবেন। এতে এভাবে করবেন। আমার প্রায় পাপড়িটা শেষের পথে, সামান্য অংশ নিচে রয়েছে। এইভাবে সেলাই করবেন, ইনশাল্লাহ খুব সুন্দর করে সেলাই করতে পারবেন। তারপর এই বাউন্ডারিটায় আবার কি করে ডাবল সেলাই দিয়ে নিয়ে তারপর হালকা শাটিন দিয়ে দেবেন। তো দেখতে খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে। হালকা শাটিন বাউন্ডারির চারধারে, এতে এইভাবে করবেন। এইভাবে শাটিনটা দিয়ে নেবেন। আমি যেভাবে করছি এভাবে করবেন, ইনশাল্লাহ খুব সুন্দর হবে। এই অংশ হয়ে গেল। এরপর ফ্রেমটা ঘুরিয়ে এই অংশটাও এইভাবে করে নেবেন। এই যে আমরা এটা কমপ্লিট করলাম, এরপর বাকি পাপড়িগুলো কমপ্লিট করে ফিরে আসছি। তো ফিরে আসলাম বাকি পাপড়িগুলো কমপ্লিট করার পরে, তারপর মাঝখানের রাউন্ড যেটা, ওটা আমরা রান সেলাইতে ভরাট করে নিব। আমি সুতাটা চেঞ্জ করেছি, সবুজ সুতা দিয়ে ওটা ভরাট করছি। আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো কালার সুতা ইউজ করতে পারেন, খুব ভালো লাগবে। তো এটা হয়ে গেল ভিতরের রাউন্ড। এখন আমরা এই ডালটা এটা শাটিন সেলাই দিয়ে ভরাট করব। এতে এইভাবে আস্তে আস্তে শাটিন সেলাই দিবেন, সুন্দর ভরাট হবে। খুব ভালো লাগে সেলাইগুলো দেখতে। কিন্তু প্রায় এটা শেষের পথে। হয়ে গেল। তারপর আমরা পাতার কিছু অংশ করে রেখেছি, বাকিটা দেখাবো। এই ফুলের পাপড়ির মতোই পাতাটাও ঠিক ওইভাবেই করবেন। তিন কোণাগুলো এইভাবে ভরাট করে নেবেন, এক ঘর অন্তর অন্তর, দেখতে খুব ভালো লাগবে। এতে এইভাবে করবেন। হয়ে গেছে একটা, এই তো এটা করছি। এইভাবে শাটিন সেলাই দিয়ে সবগুলো ঘর ভরাট করে নেবেন, মানে এক ঘর অন্তর অন্তর। এই তো সুতোটা ঝামেলা করছে, অনেক সময় দেখা যাবে এরকম সুতোটা হয়ে যায়, পেঁচে যায়, ছিঁড়ে যায়। এটা কোনো ব্যাপার না, আবার লাগিয়ে নেবেন ছেঁড়া অংশটা কেটে ফেলে। এই তো আবার সেলাই করছি। এইভাবে আপনারা করে নেবেন। কিন্তু কর্নারের সামান্য অংশটুকু ওটাও করে নেবেন, ওটা ফাঁকা থাকলে ভালো লাগবে না, ভালো দেখাবে না।
এই তো এইভাবে ভরাট করবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি পরবর্তীতে নতুন নতুন ভিডিও দিব, নতুন নতুন সেলাইয়ের। আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন আমার ভিডিও থেকে। চেষ্টা করব আমি যতটুকু জানি আপনাদের মাঝে সেগুলো জানিয়ে দেওয়ার। আর আমার সেলাই যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তো অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য, যাতে আপনারা আরও সহজভাবে বুঝতে পারেন। আমি চেষ্টা করব। এইভাবে আমাদের পাতার ভিতরের ভরাট শেষ হয়ে গেছে। এখন বাউন্ডারি হালকা শাটিং দেওয়া করতেছি। ফুলের পাপড়ির মতো পাতার সাইডেও হালকা শাটিং দিয়ে দিবেন, দেখতে খুব ভালো লাগবে। মেশিনের আড়ালে অতটা বোঝা যাচ্ছে না, তারপরে বুঝতে পারবেন। আর সামান্য রয়ে গেছে, হ্যাঁ ওইটা আমরা কমপ্লিট করে চলে যাবো এবার কলিটা সেলাই করতে। হ্যাঁ এবার আমি সুতো চেঞ্জ করব। সুতোটা চেঞ্জ করলাম। এবার এইভাবে ঘুরিয়ে নিয়ে আপনাদের সুবিধার্থে যেভাবে সেলাই করতে পারেন। আমি এখন কলিটা কমপ্লিট করব এই সুতো দিয়ে। আপনার ইচ্ছা মতো যে কোনো কালার সুতো ইউজ করতে পারেন, তবে চেষ্টা করবেন সবসময় রেশমি সুতো দিয়ে সেলাই করার। আর সুতোর কালারটা এটা মানে আপনার রুচির উপর নির্ভর করবে যে কোনটা আপনার ভালো লাগে, আপনি সেটা দিয়েই করতে পারবেন। তো এখন আমরা কলির ভিতরের ভরাটটা করব রান দিয়ে এটা সম্পূর্ণ ভরাট করে ফেলবো। এই তো এইভাবে রান দিবেন, খুব ভালো লাগবে দেখতে। নরম সুতা, এটা ছিঁড়ে যায় তো টেনশনের কিছু নাই, আবার লাগিয়ে নেবেন। এটা এইভাবে সেলাই করবেন। এখন উপরের অংশটুকু আমি এখানে দিলাম হালকা শাটিং। এটা হালকা শাটিং দিয়ে ভরাট করলাম। আবার আমি সুতাটা চেঞ্জ করব। এবার সবুজটা দিয়ে ওর বাউন্ডারি দিব কলিটার। এই তো সবসময় খেয়াল রাখবেন কাপড়টা যেন টান টান থাকে। এই তো আমি এর চারধারে বাউন্ডারি দিতেছি সবুজ সুতায়।
এইভাবে আপনারা দিয়ে নেবেন আপনাদের পছন্দ মতো যে কোনো রঙের সুতায়, আপনাদের যেটা ভালো লাগে। কিন্তু সেলাইয়ের একদম শেষ পর্যায়ে আমরা চলে আসছি। এইভাবে কলিগুলো করে নেবেন, দেখতে খুব ভালো লাগবে। সেলাই প্রায় শেষ। এতো কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আপনারা সেলাই করে নেবেন, খুব ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্তই। নেক্সটে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুন্দর সুস্থ রাখুন এবং নিরাপদে রাখুন। আল্লাহ হাফেজ। Like, wow, wow.